Hello everyone, welcome back to my channel. This is Diti Priya. So, গেস করতে পারছো, তোমরা তো থাম্বনেল দেখেই ফেলেছো। রিসেন্টলি নাইকাতে হট পিঙ্ক সেল গেল, তো সবার মতো আমিও কিছু প্রোডাক্ট কিনে ফেলেছি, কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট, কিছু মেকআপ প্রোডাক্ট কিনে ফেলেছি। বহু দিন ধরে যেগুলো উইশ লিস্ট করা ছিল সেগুলো কিনে ফেলেছি, তো তোমাদের সাথে সেগুলোই শেয়ার করব একটা একটা করে। তো দেখো এইখানে দেখো দুটো পার্সেল আমি রিসিভ করেছি, একটা নাইকার লাক্সের প্রোডাক্টের জন্য একটা প্যাকেজিং, আর একটা হচ্ছে নাইকার যেমন নর্মাল পার্সেল আমরা রিসিভ করি ঠিক তেমনি। তো দুটো পার্সেল আমি রিসিভ করেছি। এগুলো ছাড়াও কিছু প্রোডাক্ট আমি অলরেডি ভেঙে ফেলেছি, সেগুলো আমি দেখে নিয়েছি, তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। এর মধ্যে কিছু মেকআপ প্রোডাক্ট আছে, কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট আছে। তো ফার্স্টে আমি দেখাবো যেটা আমি প্রথম কিনেছি, দিস ওয়ান। নাইকার থেকে সব থেকে বেশি যদি কিছু কিনে থাকি সেটা হচ্ছে নিভিয়ার বডি লোশন, এটা ফর ড্রাই স্কিন। মানে এটা আমি ইউজ করছি লাস্ট 3 to 4 ইয়ার্স। মানে আমার স্কিনের জন্য না এটা ভীষণ পারফেক্টলি কাজ করে। আমার স্কিন ভীষণই ড্রাই, তার মধ্যে যারা বেশি এসির মধ্যে থাকো দেখবে স্কিন ভীষণভাবে রুক্ষ হয়ে যায়, আর তাদের জন্য বডি লোশন ইজ মাস্ট। পুজোর আগে এটাই সব থেকে বড় নাইকার সেল, যেখান থেকে আমি এত বেশি বেশি ডিসকাউন্টে আমি সব থেকে বেস্ট প্রোডাক্টটা আমি কিনতে পারি। তো এটার অরিজিনাল প্রাইস হচ্ছে 724 টাকা, বাট আমি এটা পেয়েছি, ইউ কান্ট বিলিভ, আমি এটার পারচেস করেছি অনলি 380 রুপিস। সেকেন্ড, দিস ওয়ান, ডাভের এই গ্লো রিচার্জ বডি ওয়াশ। আমি এইটার ব্যাপারে অনেকবার শুনেছি, অনেক কিছু শুনেছি, অনেক গুড রিভিউস পেয়েছি আমার ফ্রেন্ড সার্কেল থেকে। সো আর এটার স্মেলটা ভীষণ সুন্দর, মানে স্মেলটা এত সুন্দর, আর প্রোডাক্টের যে প্যাকেজিং, ইটস ট্রুলি লাক্সারিয়াস, ভীষণ সুন্দর। এখানে দেখো পুরো একদম এনক্রাফটেড রয়েছে ডাভ কথাটা, মানে when you will touch this product না, you will feel some luxurious, ভীষণ সুন্দর বডি ওয়াশটা। আমার ভীষণই হাই এক্সপেকটেশন আছে এটা ইউজ করার জন্য। লেটস সি এটা কেমন আমার স্কিনে কেমন রেজাল্ট দেয়। তো এটা 560 প্রাইস আছে, বাট আই থিঙ্ক আমি এটা কিনেছিলাম অ্যারাউন্ড 400 সামথিং প্রাইসে। তো আই এম ট্রুলি এক্সাইটেড টু ট্রাই দিস আউট। আমি প্রথমে স্কিন কেয়ার প্রোডাক্টগুলো ফার্স্ট আমি দেখিয়ে নিচ্ছি। নেক্সট আমি কিনেছি এই ফেস ওয়াশটা। এটা হচ্ছে রাইস ওয়াটার ব্রাইট ক্লিনজার ফেস শপের। আই থিঙ্ক দিস ইজ মাই 4th বটল। ভীষণ ভালো কাজ করে। আর রাইস ওয়াটার জানো স্কিন, হেলদি স্কিন বা গ্লোই স্কিনের জন্য কতটা ইম্পর্ট্যান্ট। সো আই এম কোয়াইট এক্সাইটেড টু ট্রাই দিস আউট টু। সো কামিং ব্যাক টু দিস প্যাকেজিং, দেখে নিই এর মধ্যে কী কী এসছে। এতগুলো প্রোডাক্ট। সো এর মধ্যেও একটা স্কিন কেয়ার প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে ভেনাসের রেজার সেট। এটার মতো পারফেক্ট ডিল আমি নাইকাতে আর কোথাও খুঁজে পাইনি। এর আগে আমি ভেনাসের ইউজ করেছি, একটা ছোটো সাইজের, একটা মিনি সাইজের একটা রেজারের সেট আসে। আই থিঙ্ক আমি ওটা বোধহয় আমি 2 ইয়ার্স আগে পারচেস করেছিলাম। দ্যাট ওয়াজ অলসো গুড, বাট আমি এটা একটু ট্রাই করার জন্য আমি ভাবলাম যে এটা নতুন ভেনাসের নতুন কিছু ইউজ করা যাক। তো ভাবলাম যে এটা কম্বো ব্যাগ হিসেবে খুব ভালো ডিলও, বিকজ এটা 1 হ্যান্ডেল দিচ্ছে অ্যান্ড 3 রিফিল প্যাক। আর এটার প্রাইসও খুব ভালো। এটার প্রাইস হয়তো লেখা আছে অনেক বেশি, বাট এটা আমি পারচেস করেছি আই থিঙ্ক 50% অফে। 365 রুপিসে আমি এটা পারচেস করেছি ভেনাসের এই রেজার সেটটা। সো ইটস ভেরি হ্যান্ডি অ্যান্ড ইটস ভেরি ইউজফুল। ওকে, নাও কামিং ব্যাক টু দ্য মেকআপ প্রোডাক্টস। স্কিন কেয়ার প্রোডাক্ট আই থিঙ্ক শেষ আর নেই, এবার মেকআপ প্রোডাক্ট শুরু হবে। সো বহু দিন ধরে আমার ইচ্ছা ছিল যে কে বিউটি থেকে কিছু আমি অর্ডার করবো। এর আগে আমি অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে আই থিঙ্ক দুটো প্রোডাক্টে আমি কিনেছিলাম। একটা কে বিউটির ইলুমিনেটিং হাইলাইটার অ্যান্ড অ্যানাদার ওয়ান ইজ আই থিঙ্ক আ লিপস্টিক। ইয়া, সো কিনে ফেলেছি আমি এইটা, কে বিউটির এইচডি সেটিং লুজ পাউডার ইন দ্য শেড বানানা। এটার প্যাকেজিংটা সত্যি ভীষণ লাক্সারিয়াস, আর আমার মনে হয়েছে বানানা পাউডার
মেকআপের জন্য, বিশেষ করে এই ফ্রিজি ডেগুলোতে, যখন বিশেষ করে এখন যখন মানে মনসুন চলছে বা সামারে, সেটিং পাউডার বা লুজ পাউডার ইজ মাস্ট, ইটস ভেরি ইম্পর্ট্যান্ট। সো দেখতেই পাচ্ছ প্রোডাক্টটা কতটা লাক্সারিয়াস, বেশ সুন্দর। ব্যানানা পাউডার তো তোমরা নিশ্চয়ই কখনো না কখনো ইউজ করেছো, ভীষণই কাজের জিনিস। আই থিঙ্ক এটা আমার ভালো লাগে। আর এটার প্রাইসটা আমি বলে দিই তোমাদের। প্রাইস পয়েন্টটা হচ্ছে 849, 850 টাকা দাম। বাট আই থিঙ্ক আমি এটা পারচেস করেছি 500 সামথিং দিয়ে। সো দ্যাট ওয়াজ আ হিউজ ডিল ফর মি। নেক্সট যেটাতে আসবো সেটা হচ্ছে কে বিউটিরই একটা কালার কারেক্টার। কালার কারেক্টার আমার ভীষণ প্রয়োজন ছিল, যেহেতু তোমরা দেখতে পাচ্ছ আমার লিপসের অগেনস্টে এখানে কিছু কিছু জায়গায় পিগমেন্ট রয়েছে, ডার্ক পিগমেন্ট। সো মেকআপের জন্য তো এগুলো ইভেন আউট করার জন্য একটা পারফেক্ট শেডের কালার কারেক্টার প্রয়োজন। সো কিনে ফেলেছি এটা। আর এটার প্রাইস পয়েন্টটা ফার্স্টে বলে দিই। এটার প্রাইস হচ্ছে, এটারও প্রাইস 850, 850 টাকা দাম। বাট আমি এটা প্রচুর হাইপড প্রোডাক্ট, আমি শুনেছি যাদের পিগমেন্টেশন আছে ভালোভাবে ক্যান্সেল আউট করে এই প্রোডাক্টটার। আর এটার পিগমেন্টটা বেশ বেশ ভালো। এইরকম আমি এটা খুব তাড়াতাড়ি আমি এটা ইউজ করলে আমি তোমাদেরকে বলতে পারবো জিনিসটা এক্স্যাক্টলি কেমন, কতটা আমার স্কিনের জন্য পারফেক্ট, এটা ঠিকঠাক হয় পিগমেন্টেশন ক্যান্সেল আউট করছে কিনা। সো দিস ইজ দ্য প্যাকেজিং, ইটস প্রিটি গুড। আচ্ছা, যেহেতু আমি কে বিউটি থেকে দুটো প্রোডাক্ট কিনেছিলাম, তো কে বিউটি থেকে একটা ফ্রিবি পেয়েছি, একটা লিপস্টিক, কে বিউটি ম্যাটিনি লিপ ক্রেয়ন ইন দ্য শেড রমকম। সো আই এম রিয়েলি এক্সাইটেড টু ট্রাই দিস আউট অলসো, বিকজ শেডটা তো আমার দেখে মনে হচ্ছে কাইন্ড অফ কোরাল শেড। কোরাল ঠিক বলবো না, কোরালের থেকে একটু ডিফারেন্ট, বাট আই থিঙ্ক ইট উইল নট ওয়াশ মি আউট। ট্রাই করে তবে আমি বলতে পারবো, আশা করছি ভালোই হবে। ফ্রিবি পেতে কার না ভালো লাগে বলো। ওকে, আর একটা ফ্রিবি পেয়েছি, সেটা হচ্ছে একটা ফেস কার্ড বলতে পারো, স্ম্যাশ বক্সের হ্যালো গ্লো ফিল্টার, যেটা এই যে অনলি 1.5 ml এর এরকম একটা পাউচ দিয়েছে। আমার শেডটা দিয়েছে লাইট মিডিয়াম। আই থিঙ্ক শেডটা আমার স্কিন টোনের সাথে যাবে না, বাট স্টিল ওয়ান্ট টু ট্রাই দিস আউট। আমি কোনো না কোনোভাবে ম্যাচ করেই নেব, বিকজ এত দামি প্রোডাক্ট আমি কোনোদিনও কিনিনি। লাক্সারি প্রোডাক্ট স্ম্যাশ বক্স এখনও পর্যন্ত আমি ট্রাই করিনি। সো এই হ্যালো গ্লো লিকুইড ফিল্টারটা ইউজ করার জন্য আমি কোয়াইট এক্সাইটেড। দেখবো আদৌ এটা আমার স্কিন টোনের সাথে যায় কিনা। ওকে, নেক্সট, তোমাদের সবার পছন্দের, এমন কোনো মানুষ নেই বোধহয় ইন্ডিয়াতে যে মেবলিনের এই কনসিলারটা ইউজ করেনি। ইট অ্যাকচুয়ালি erases all your pigmentation. It is one of the best concealers in this, what to say, in India, I think. I'm in the shade 122 sand. It's my highlighting shade. এটা আমার হাইলাইটিং শেড। আমি ক্যান্সেল আউট করার জন্য যে কনসিলারটা ইউজ করি বেসিক্যালি কারেক্টারের উপরে, সেটা হচ্ছে ক্যারামেল শেড। বাট আমি হাইলাইটিংয়ের জন্য স্যান্ডটা আমি রিসেন্টলি অর্ডার করেছি। সো দিস ইজ দ্য প্যাকেজিং। আই থিঙ্ক এটা আমার জন্য পারফেক্ট হাইলাইটিং শেড মেবি। আমি কখনো এই শেডটা ইউজ করিনি, স্যান্ড এই শেডটা কখনো আমি ইউজ করিনি, বাট আই থিঙ্ক ইট উইল বি আ পারফেক্ট হাইলাইটিং শেড ফর মি। সো এটারও প্রাইস পয়েন্ট আমি বলছি, প্রাইস আছে এটার 799, মানে 800, বাট আই থিঙ্ক এটা আমি পেয়েছি আন্ডার 500। আমি এক্স্যাক্টলি মনে করতে পারছি না, বাট এটা আন্ডার 500 আমি পারচেস করেছি। ওকে, রিসেন্টলি একটা ব্র্যান্ড, আই এম জাস্ট অবসেসড উইথ দিস ব্র্যান্ড, দ্যাট ইজ কল্ড এলফ। এই ব্র্যান্ডটার সাথে আমি লিটারালি আই এম অবসেসড উইথ দিস ব্র্যান্ড রিসেন্টলি। আমি প্রথম এলফের কিনেছিলাম একটা হ্যালো গ্লো লিকুইড ফিল্টার, যেটা অলমোস্ট সবাই কিনে ফেলেছে, ভীষণ ভালো প্রোডাক্টও, আমিও কিনেছিলাম। প্রথম ওই প্রোডাক্টটা কেনার পর আমি এলফের প্রতি পুরো অবসেসড হয়ে গেছি। দেন আমি একটা করে এলফের অলমোস্ট অনেকগুলো প্রোডাক্ট কিনে ফেলেছি, বিশেষ করে এই পিঙ্ক হট পিঙ্ক সেলে। তো নেক্সট প্রোডাক্ট হচ্ছে এলফের ক্যামো লিকুইড ব্রনজার অ্যান্ড কন্ট্রোর ইন দ্য শেড ট্যান অ্যান্ড ডিপ, ইন দ্য শেড 7 ট্যান অ্যান্ড ডিপ। এর আগে আমি কখনো ব্রনজার ইউজ করিনি, কন্ট্রোল ইউজ করেছি, বিকজ তোমরা দেখতে পাচ্ছ আমার ফেসের শেপটা হচ্ছে কাইন্ড অফ রাউন্ড অর ওভাল।
সো রাউন্ড আর ওভাল ফেসের জন্য কন্ট্রোর বা ব্রঞ্জার কতটা ইম্পর্ট্যান্ট ইউ অল নো মেবি, and I think this shade is perfect for my skin tone, tan and deep. এর বন্ডটা বেশ থিক একটা বন্ড, ক্যান ইউ সি দ্য পিগমেন্টেশন। এগুলো আমি ইউজ না করে এক্স্যাক্টলি বলতে পারবো না এগুলো আমাকে কেমন ম্যাচ করবে, বাট আমি এটার প্রচুর রিভিউ শুনেছি। এলফের এই ক্যামো লিকুইডের পুরো সিরিজটাই অ্যাকচুয়ালি ভীষণই সুন্দর আমি শুনেছি। এটার মধ্যে না একটা স্লাইট গ্লিটারি পার্টিকেলস আছে, যেটা ডেফিনেটলি তোমরা হাত দিয়ে বুঝতে পারবে না, কিন্তু এর মধ্যে রয়েছে গ্লিটারি পার্টিকেলস, যার জন্য এটার নাম ক্যামো লিকুইড ফিল্টার। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 950, বাট এলফের একটা ভালো পারচেস অফার চলছিল, সেটা হচ্ছে যদি দুটো এলফের প্রোডাক্ট কিনি তাহলে বাই 1 get 1 হয়ে যাবে। সো আমি এলফ থেকে দুটো প্রোডাক্ট কিনেছি এবারে, যার জন্য আমি এটা আই থিঙ্ক এটা নিয়েছিল 450 আর আরেকটা প্রোডাক্টও নিয়েছিল 450। তো এলফ থেকে আরও একটা ক্যামো লিকুইড ব্লাশ আমি কিনে ফেলেছি এলফ থেকে। তোমরা তো জানোই, এই ভিডিওতে আমি এর আগেও শেয়ার করেছি, এলফ থেকে আমি পাওয়ার গ্রিপ প্রাইমার একটা কিনেছি, পাওয়ার গ্রিপ না, ক্যামো লিকুইড ব্রঞ্জার কিনেছি। তো আমার ইচ্ছা ছিল যে ক্যামো লিকুইড ব্লাশটাও কেনার, বিকজ my newsfeed was overhyped with this blush for a long time. So I'm in the shade what's my shade? Okay, sorry, I'm in the shade Suave Mauve. So can you see the packaging and can you see the color? Can you guess the color? It's mauve pink. আমার এই ডাস্কি স্কিন টোনে আই থিঙ্ক ইট উইল কমপ্লিমেন্ট মি। ও দেখি কেমন শেডটা। দিস ইজ দ্য প্যাকেজিং ফ্রম এলফ। এলফের প্যাকেজিং কখনো আমাদেরকে ডিসঅ্যাপয়েন্ট করে না, আর এলফের ওয়ান্ডগুলো কিন্তু ভীষণ ভালো হয়, ভীষণ থিক ওয়ান্ড হয়। ক্যান ইউ সি দিস কালার? আচ্ছা, আমি যখন এটা ইউজ করব তখন আমি তোমাদের সাথেই রিভিউটা শেয়ার করতে পারবো যে এলফের ক্যামো সিরিজের ব্লাশ অ্যান্ড ব্রঞ্জার কতটা আমার জন্য আমার ভালো লেগেছে, কতটা এটা আমি ইউজ করি, তারপর তোমাদের সাথে আমি রিভিউ শেয়ার করতে পারবো। সো নেক্সট চলে আসি ইন দ্য মোস্ট এক্সাইটিং পার্ট অফ দিস ভিডিও, দ্যাট ইজ আমি নাইকা থেকে কী লাক্সারি প্রোডাক্ট কিনলাম। আর আমার কাছেই প্রথম এরকম একটা নাইকা থেকে লাক্সারি প্রোডাক্ট বক্স এসছে, এর আগে কখনো আমি এরকম প্যাকেজিং রিসিভ করিনি। দিস ইজ দ্য ভেরি ফার্স্ট টাইম দ্যাট আই এম রিসিভিং দিস কাইন্ড অফ লাক্সারি প্যাকেজিং ফ্রম নাইকা। সো there is some product, এগুলো ফার্স্টে আমি শুরু করছি ফ্রিবি দিয়ে। কি ফ্রিবিতে আমি পেয়েছি? ওকে, ম্যাক থেকে একটা ফ্রিবি পেয়েছি, ম্যাক স্টুডিও রেডিয়েন্স একটা সিরাম বেসড ফাউন্ডেশন। এটাও 1.5 ml অ্যান্ড ইন দ্য শেড NC30। আই নো দিস শেড উইল নট পারফেক্টলি ম্যাচ মাই স্কিন টোন, বাট जुगाड़ तो करना ही होगा, जुगाड़ করে নেবো। বাট আই এম কোয়াইট এক্সাইটেড টু ট্রাই দিস নিউ ম্যাক ফাউন্ডেশন বেসিক্যালি। সো এটা একটা ফ্রিবি। ওকে, আমি মার্সের এই ব্লাশটার কথা প্রচুর শুনেছি অ্যান্ড আই এম কোয়াইট এক্সাইটেড টু ট্রাই দিস আউট। এটা হচ্ছে মার্স লিকুইড ব্লাশ ইন দ্য শেড ডাস্ক। সো শেডটা এত সুন্দর, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর প্যাকেজিংটাও দেখো, এত কিউট একটা প্যাকেজিং, আর প্রাইস পয়েন্টেও মার্সের জিনিস প্রাইস পয়েন্ট হিসেবে সত্যি ভীষণ ভালো। আমি এর আগেও মার্সের এই রেঞ্জের আরও একটা ব্লাশ আমি ইউজ করেছি, এটার আন্ডারটোনটা হচ্ছে কাইন্ড অফ পিঙ্কিশ আন্ডারটোন, ডিপ পিঙ্কিশ আন্ডারটোন। যদি তোমরা দেখো ভালো করে, ক্যান ইউ সি দিস? ভীষণ পারফেক্টলি একটা পিঙ্ক কালার। আমি ইউজ করে তারপর তোমাদের সাথে রিভিউটা শেয়ার করব। এই ভিডিওতে যদি আমি রিভিউ শেয়ার করতে চাই, ভিডিওটা ভীষণ বড় হয়ে যাবে। আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব যে নিউ প্রোডাক্টগুলো কেমন আমাকে ম্যাচ করেছে। সো আই হ্যাভ হাই এক্সপেকটেশন ফ্রম দিস ব্লাশ। আচ্ছা, নেক্সট যেটা কিনে ফেলেছি সেটা হচ্ছে কে বিউটি থেকে আরও একটা প্রোডাক্ট, কে বিউটির একটা ব্রাউন কাজল, যেটা ক্লেম করছে 24 আওয়ার স্টে করবে। সত্যি বলতে এর আগে আমি কখনো ব্রাউন কাজল ইউজ করিনি,
আমি সবসময় ব্ল্যাক কাজল ইউজ করা মানুষ, আমি আইলাইনারও খুব একটা বেশি ইউজ করি না, আমি ব্ল্যাক কাজল সব থেকে বেশি প্রেফার করি, বাট আমি সাহস করে কিনে ফেলেছি। তার একটাই কারণ, আমি শুনেছি কে বিউটির এই ব্রাউন কাজলের পিগমেন্টেশন খুব ভালো, আর যেহেতু আমার স্কিন টোনটা মিডিয়াম ডার্ক, সো একটু ডার্ক মানে পিগমেন্টেড ডার্ক শেডের কাজল না হলে খুবই মুশকিল সেটা অ্যাপ্লাই করা, ভালো লাগে না অতটা, পিগমেন্টেড না হলে ঠিক ভাইব্রেন্ট লাগে না, ভিভিড লাগে না দেখতে, তোমার কতটা সুন্দর লাগবে না। সো ক্যান ইউ সি দ্য প্যাকেজিং, ইটস প্রিটি, ইটস অ্যাকচুয়ালি ফিল সো লাক্সারিয়াস। কে বিউটির প্রতিটা জিনিস ভীষণ সুন্দর প্যাকেজিং হয়, উই অল নো। Can you see this? Okay. See the pigmentation. Oh my god, I'm pretty happy to see this pigmentation. Okay, moving on to next product, that is this one. আচ্ছা, এমন কোনো মানুষ কি বাকি আছে যে এই প্রোডাক্টটা কেনেনি সুইস বিউটি থেকে? দিস ইজ সুইস বিউটি পারফেক্ট লিকুইড কনসিলার. It's highly popular in all over India. I am in the shade yellow. Packaging is quite good actually. আমার আন্ডারটোনটা যেহেতু একটু ওয়ার্ম আন্ডারটোন, ওয়ার্ম ইয়েলো আন্ডারটোন, so I prefer to buy this shade. I think it will match my skin tone, right? Especially for highlighting purpose, right? So price point to ভীষণ ভালো, এটার প্রাইস আই থিঙ্ক এটার প্রাইস 250 টাকা, 250। আমি পেয়েছি ওরকম 220 or 230-তে। প্রাইস পয়েন্টও খুব ভালো, আর জিনিসটা প্রোডাক্টটাও খুব ভালো আমি যতটুকু শুনেছি। নেক্সট, দিস ভাইরাল পাওয়ার গ্রেপ প্রাইমার ফ্রম এলফ। I was superbly excited to try this out and to buy this from Nykaa. মানে এই নাইকার হট পিঙ্ক সেলের জন্য আমি ওয়েট করেছিলাম ফ্রম প্রিভিয়াস 1 year, আমি কবেই এলফের প্রাইমারটা কিনবো। মানে ইটস অ্যাকচুয়ালি ইটস সুপারবলি ভাইরাল ইন অল ওভার ইন্টারনেট। এটা ক্লেম করে যে এটা ইউজ করলে সামারে, মনসুনে, ইন এনি কাইন্ড অফ ওয়েদারে তোমার মেকআপ খুব স্ট্রংলি হোল্ড করবে, অ্যান্ড আই এম ভেরি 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 এক্সাইটেড এটা, কারণ আমার ভীষণ সোয়েটিং হয়, ভীষণ ঘামি আমি, বাইরে বেরোলে মেকআপ থাকে না, অনেক সময় মেকআপ গলে যায়, ক্রিস করে যায়, তো আমার জন্য এই এলফের পাওয়ার গ্রেপ প্রাইমারটা ভীষণ জরুরি ছিল, তো আমি আলটিমেটলি কিনে নিয়েছি। এটা একটু হাই রেঞ্জের, একটু না ভালোই হাই রেঞ্জের, এটার প্রাইস হচ্ছে 1300 টাকা, 1300, বাট আমি এটা পেয়েছি আই থিঙ্ক আন্ডার 1000, 900 সামথিংয়ে হয়তো আমি এটা পারচেস করেছি, আমার এক্স্যাক্টলি মনে নেই, বাট এটা ক্লেম করে এটা ভীষণ পারফেক্টলি মেকআপ হোল্ড করে, সো এটা তো ইউজ করতেই হবে, ইউজ করে তবে তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো সেকেন্ড লাস্ট প্রোডাক্ট অফ দিস ভিডিও, কারা কারা তোমরা এই প্যাকের কম্প্যাক্ট পাউডারটা ইউজ করেছো? আমার একটা কম্প্যাক্ট পাউডারের ভীষণ দরকার ছিল, এমন একটা কম্প্যাক্ট পাউডার যেটা ভীষণ ন্যাচারাল ফিনিশ দেয়, যেটা আমি অকেশনে ইউজ করতে পারবো, মিডিয়াম রেঞ্জের প্রোডাক্ট হবে, খুব হাইফাই না এটা। আচ্ছা, আমি আমার শেডটা বলে দিই, আমি ইন দ্য শেড 110 আলমন্ড, অ্যান্ড প্রাইস হচ্ছে এটার 645, আই থিঙ্ক এটা আমি কিনেছি বিলো 600। আমি এটার শেডটা দেখে, স্পেশালি অনলাইনে শেড চুজ করা তো খুব ডিফিকাল্ট টাস্ক, বাট আমার মনে হয়েছিল যে আলমন্ড উইল বি আ পারফেক্ট শেড প্যাচ ফর মি, বিকজ ইট হ্যাজ আ ওয়ার্ম ইয়েলো আন্ডারটোন বেসিক্যালি। ফার্স্টে তোমাদের প্যাকেজিংটা দেখাই, ক্যান ইউ সি দিস গ্লসি ফিনিশিং, ভীষণই লাক্সারিয়াস একটা প্যাকেজিং। প্যাকেট জিনিস ভালো হয় তোমরা সবাই জানো, প্যাকেট জিনিস ভালো হবেই। ওকে, দিস ইজ দ্য শেড, এক্স্যাক্টলি কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, বাট এর মধ্যে একটা ইয়েলোইশ ব্যাপার আছে, একটা ইয়েলোইশ ব্যাপার আছে যার জন্যই এটা কেনা, আর সাথে একটা এই যে এরকম একটা পাফও দিয়ে দিয়েছে নিচে, আর উপরে এই কম্প্যাক্ট পাউডারটা। আমি ফার্স্টে ভেবেছিলাম আমি শার্লেট টিলবেরির কম্প্যাক্টটা কিনবো, বাট এতটাই প্রাইস রেঞ্জটা ওটা এত হাই, আমার পক্ষে কেনা সম্ভব হয়নি,
পরে হয়তো ভগবানের ইচ্ছা হলে কখনো কিনবো। তো এই প্রাইস রেঞ্জে প্যাকের এই কম্প্যাক্ট পাউডারটা আমার ভ্যালু ফর মানি মনে হয়েছে। বাট এটা যেহেতু একেবারেই নতুন, আমি কখনো ইউজ করিনি, তো ইউজ করেই আমি তোমাদেরকে বলতে পারবো জিনিসটা এক্স্যাক্টলি কেমন। বাট আশা করছি ভালো হবে। প্যাকেট জিনিস জেনারেলি মানুষকে ডিসঅ্যাপয়েন্ট করে না। Okay, the final product in this video, this is pack micro finish makeup fixer. সো আমার একটা ভালো মেকআপ ফিক্সারের ভীষণ দরকার ছিল। তোমরা প্যাকের মেকআপ ফিক্সার সম্পর্কে সবাই জানো কতটা ভালো এটা। সো দিস ইজ দ্য মাইক্রো ফিনিশ মেকআপ ফিক্সার। এটার কাজ কতটা ভালো করে আমি জানি না। এটা আমার ফার্স্ট বটল, আমি একেবারে নিউলি এক্সপেরিমেন্ট করবো এই প্রোডাক্টটার সাথে। বাট এটার স্মেলটা এত সুন্দর, এত ফ্রেশ একটা স্মেল এটার। অনেক মেকআপ ফিক্সার আমি ইউজ করেছি, নিক্সের ইউজ করেছি, নিক্সের যেমন কোনো স্মেলই থাকে না। রিকোডের ইউজ করেছি, রিকোডেরও হালকা স্মেল থাকে। বাট এটার একটা সুইট ফ্রুটি কাইন্ড অফ স্মেল আছে, হুইচ প্রোভাইডস আ ভেরি ফ্রেশ স্মেল। ভীষণ সুন্দর। আর এটা প্রোডাক্ট হিসেবেও খুব ভালো, আমি যতটুকু শুনেছি আমার অনেক ফ্রেন্ড সার্কেল থেকে, যে প্যাকের মেকআপ ফিক্সার ইজ লাইক আ ব্লেসিং ফর দোজ হু হ্যাভ অয়েলি স্কিন। এটা আমাকে ইউজ করতেই হবে, সামনে আমার অকেশনও আছে। তো অকেশনে আমি এটা স্পেশালি ইউজ করবো বলে কিনেছি এতগুলো প্রোডাক্ট। তো ইউজ করবো, দেন তোমাদের সাথে আমি রিভিউ শেয়ার করবো। আর এটার প্রাইস পয়েন্টটা আমি বলি, এটার প্রাইস হচ্ছে 1175, 1175 টাকা দাম। বাট এটা আমি কিনেছি আন্ডার 1000। তো বুঝতেই পারছো অনেকগুলো টাকা খরচ করে ফেলেছি। মা অ্যাকচুয়ালি জানে না যে এতগুলো প্রোডাক্ট আমি কিনে ফেলেছি। বাট মাকে জাস্ট বলেছি যে হ্যাঁ কিছু অ্যাফোর্ডেবল প্রোডাক্ট কিনেছি নায়কা থেকে, বাট জানে না এক্স্যাক্টলি প্রাইস রেঞ্জ। বাট এই ভিডিওটার পর আই থিঙ্ক জেনে যাবে, তারপর আমার কী হবে আমি সত্যি জানি না। প্রে ফর মি গাইজ, প্রে ফর মি। সো এই অবধি থাক ভিডিওটা। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ হিট দ্য লাইক বাটন অ্যান্ড শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল অ্যান্ড হিট দ্য বেল আইকন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি সেটা তোমাদের কাছে পৌঁছে যায়। থ্যাংক ইউ সো মাচ। এইভাবেই পাশে থাকো আমার, আর চ্যানেলটাকে গ্রো করতে হেল্প করো। বাই।